হ্যালো গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি হলাম পায়েল আর আজ হচ্ছে সপ্তাহের 5 ডে সোমবার। তো আজকে আমি অনেক সকাল সকালে উঠেছি, কারণ আমার সকাল সকাল রান্নাও করতে হবে। আজ কত রোদ্দুর উঠেছে দেখো, কতদিন পর। আমি ওর জন্য এই যে জামা কাপড় নিয়ে এসেছি মেলবো বলে। আজকে সকাল সকাল আমার রান্নাও করতে হবে বলে আমার আজকে মর্নিং একদম সকাল সকাল হচ্ছে। 7টার সময় আমি উঠেও গিয়েছি। আর রোদ দেখে ভাবলাম যে কালকে ভেজা কিছু জামা কাপড় আছে, সেগুলো একটু মেলে দিয়েও চলে যায়। আর এই মর্নিংটা এই ছাদ থেকেই শুরু করা যাক। কি সুন্দর আজকে ওয়েদারটা, অনেক দিন পর একটু রোদ দিয়েছে। রোজ বৃষ্টি, সপ্তাহখানেক ধরে বৃষ্টি আর বৃষ্টি। তো তাড়াতাড়ি রান্নাও করতে হবে। ফটাফট করে আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। এখানে আমি বেগুনটা, কুমড়ো আর আলুটা আগে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি। এবার দেবো একটুখানি হলুদ, 1 চামচ জিরে, অল্প করে নুন। এবার এগুলো একটু ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেব। আগে 5 ফোড়ন আর শুকনো লঙ্কার মধ্যে দিয়েও দিয়েছি। আগে ভালো করে কষে নিয়ে তারপরে এই পুঁই শাকটা দেব, তাহলে ভালো খেতে লাগে। আগে এটা ভালো করে কষতে হবে। এপাশে আমি দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। এই সবজিটাতে কিন্তু কোনো জল অ্যাড করবো না। পুঁই শাক থেকে প্রচুর জল ওঠে, এর জলেই কিন্তু যদি এটা হয়, এটা দারুণ খেতে হয়। এটাকে আমি ঢাকা দিয়ে করবো। পাশে দেখো আমার ভাত হচ্ছে এপাশে, আর এপাশে হচ্ছে পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে প্রায়। পুরো মাথা মাথা হয়েছে। যেটুকু জল উঠেছিল সব জল টেনে গেছে। তরকারির জলে তরকারি হলে সেই তরকারির টেস্টই আলাদা হয়। এই পাশে দেখো আমি চাউ করবো। চাউয়ের জন্য এই যে এখানে চাউমিন সিদ্ধ করে নিয়েছি, গাজর ভেজানো আছে, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম কাটা আছে। এবার ফটাফট করে চাউ করে নেব। আমি একের পর এক সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নিই।
ভাজাটা তুলে নিয়েছি, ডিমটা আলাদা করে ভাজবো। আর ডিমটা আমি কিন্তু সরষের তেলেই ভাজি। চাউ করার সময় একটা সবসময় দেখবে যে সবজির সাথে যখন ডিম দিয়ে ভাজা হয়, ডিমের মানে সবজির গায়ে ডিমটা লেগে যায়, তখন খাওয়ার সময় দেখবে ডিম মানে মুখে যেন মনে হবে ডিম দেওয়াই হয়নি। কিন্তু ডিমটা যদি আলাদা করে ভেজে নেওয়া হয় তখন দেখবে মানে ডিমটা ঠিকঠাক, মানে তখন মনে হবে হ্যাঁ ডিম পড়েছে। তো আমি এরকমভাবেই করি। আর ডিমটা একটু সর্ষের তেলে ভেজেও নিই, কারণ ডিম মাছ এগুলো সর্ষের তেলে ভাজলেই ভালো লাগে। আজকে আমি অনেক দিন পর আজকে ফ্যাসা মাছের আমি ঝাল করবো। অনেক দিন পর আজকে আমি ফ্যাসা মাছ রান্না করব। কালকে বাজার থেকে যে ফ্যাসা মাছ এনেছে ভালো করে ভেজে নিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আজকে ঝাল করবো। এই ফ্যাসা মাছ আগে আমি খেতামই না, বাড়ি বিয়ের আগে তো কোনোদিনই খাইনি, এখানেও এসেও বহুদিন খাইনি। বিশাল কাটা দই মাছে, তো শঙ্কর আবার খেতে ভালোবাসে। এই মাছের একটু ঝালটা ইলিশ মাছের মতো বলে, খেতে লাগে অনেকটা। তো তারপরে আস্তে আস্তে এখন একটু ফুটে খাই, ওই যেটুকু পারি সেটুকু খাই, নাহলে আমি না খেলে আমার ওরও খাওয়া হবে না। তাহলে আমার একটা মাছ, ওর একটা মাছ, ছেলের একটা মাছ, এই মাছের ঝোল করতে করতেই দিন শেষ হয়ে যাবে। তো যাই হোক, অনেকদিন পরে এই মাছ এনেছে, রান্না করছি। এই মাছ তো বিশাল কাটা লাগে, বাপরে বাপ। বসে বেগুনটা ভাজা দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেলে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করবো। এটা হলে ফের আমি ছেলের আবার মাছের ঝোল করতে হবে। চলো ফটাফট করে ঝোলটা করেও নিই। তেলের মধ্যে আমি কালো জিরাটা দিয়ে দেবো ফোড়ন। পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভাজা হলে হালকা দেবো। এবার একটু আদার পেস্ট দেব। এখানে আমি আদা সবসময় পেস্ট করে রাখি, তাহলে ফটাফট করে রান্নাতে দেওয়া যায়। আর আদা দেখবেন ম্যাক্সিমাম রান্নাতেই পড়ে।
হলুদ আর জিরেটা দিয়ে দিই। একটু জল, মশলাটা কিছুটা কষলে তারপরে জল দেবো। জল ফুটলে মাছগুলো দিয়ে দিলে হয়ে যাবে মাছের ঝোল। মাছের ঝোল কিছুটা ঝাল, ঝাল ঝোল মেশানো, একদম ঝাল হলে শুকনো শুকনো খাওয়া যাবে না, মানে আমি খেতে পারলাম, আবার খেতে পারলাম না। আর বেশি ঝোল ওই মাছের হয় না। তো ঝাল মানে আমাদের হচ্ছে ঝোলের থেকে একটুখানি কম, ঝালের থেকে একটুখানি বেশি, মিডিয়াম। আলু সেদ্ধ হওয়ার পর মাছ আর বেগুনটা আমি দিয়ে দিয়েছিলাম। তো মাছের ঝোল আমার পাশে হয়ে গেছে। তো আমাদের মাছের ঝোল হয়ে যাওয়ার পরে ওখানে ছেলের মাছের ঝোল বসিয়ে দিয়েছি। ছেলের মাছের ঝোল ফুটতে ফুটতে আর এখানে আমি চিংড়ি মাছটা বেছে নেব। আর এই চিংড়িটা কালকে এনেছিল, পুরো মানে চিংড়িগুলো পুরো নড়ছিল। জ্যান্ত যখন চিংড়ি হয়, হয় গরম জল দিয়ে মারতে হবে, আর না হলে যেটা আমি করি মানে ডিপ ফ্রিজে রেখে দিই। কালকে ধুয়ে ভালো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করে নিয়েছি। পুরো সুন্দর খোসাগুলো এই দেখো ছেড়ে যাচ্ছে। ওই গরম জল দিয়ে ছাড়ালে একটু কেমন কেমন যেন হয়ে যায় ওই গাটা, আর আমার দরকারও নেই জোর করে তাকে ছাড়ানো। এইভাবে জ্যান্ত চিংড়ি খুব কুইক ছাড়ানো যায়, ফটাফট খোসা ছেড়ে যায়, তার সাথে বেশি যুদ্ধও করতে লাগে না। আমি ওই পুঁইশাকে দেওয়ার সময় জাস্ট কটা চিংড়ি সকাল সকাল উঠে একটু ছাড়িয়ে নিয়েছিলাম, ব্যাস। এখন রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, এখন ধীরে সুস্থে এগুলো ছাড়িয়ে নিই। নুন হলুদ দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। এপাশে রান্নাঘর আমার ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এইবারে কিছু কাছাকাছিও করে নেবো, আর তারপরে স্নান টান করে ঘরটা একটু পরিষ্কার করা বাকি আছে। হাফ পরিষ্কার করা হয়ে গেছে, হাফ বাকি আছে। করে তারপরে তোমাদের সাথে আমি দুপুরে ফের দেখা করছি। এখন কাছাকাছি আছে, শঙ্কু থাকলে অনেক হেল্প করে, জল টল পাম্প করে দেয়। এখন তো আমাদের পাম্পও খারাপ, একটুখানি পাম্প টাম্প করে দেয়, একটুখানি বললে ছাদে মেলেও দিয়ে আসে। এখন সব আমার করতে হবে। দুদিন করে দিয়েছিল, বাড়ি ছিল। তো যাই হোক, করতে তো এখন হবে যতদিন না পাম্প ঠিক হচ্ছে। তো ছেলে আজকে বলছে, ও মা মেশিনে কাটছো, হাতে কাটছো কেন? তো আর মেশিনে এখন যতদিন না পাম্প ঠিক হচ্ছে এই চলবে। তো ফটাফট আমি কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে স্নান টান করে দেখা করছি।
ফাইনালি আমি স্নান টান করে চলে এসেছি। আর বাইরে ফের মেঘ এসছে, বৃষ্টি এসছে। আমি দৌড়ে দৌড়ে একটু আগেই গেলাম, জামা কাপড় তুলে আনলাম, আবার বৃষ্টি চলেও গেল। এখন ছাদের জামা এরকম ছেলের অবস্থা দেখো, একটা প্যান্ট, দুটো পড়ছে, কোন সময় তিনটে পড়ছে, মাথা খারাপ। তুমি যাও, একটা পড়বে, যাও যাও আরেকটা পড়ো, তোমার ইচ্ছে। তো বাইরে তো মোটামুটি এখন এরকমই ওয়েদার, এইভাবেই জামা কাপড় চলছে। একবার নিয়ে এসছি যখন, আমি আর যাবো না। তো জামা কাপড় নিয়ে চলে এলাম, ফের দেখলাম বৃষ্টি কমে গেল। আর তখন বড় বড় ফোঁটা পড়ছিল, তো আর উপরে মেলতে যাবো না, কতবার উপর নিচ করবো। সকালবেলায় একটু বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, ফ্যানেরও প্রয়োজন নেই। সকালবেলায় আজকে প্রচুর ব্যস্তও ছিলাম আমি, মানে অন্যদিন চা খেতে খেতে একটুখানি কথা বলি, আজকে সেটি কোনো সময় ছিল না। অ্যাকচুয়ালি আজকে সঙ্গে সকাল সকাল বেরোবে, ওর জন্য তাড়াতাড়ি রান্না টিফিন সব করতে হয়েছে। ওর জন্য সকালবেলা তো ওনার সাথে বেশি আমি আড্ডাও দিতে পারিনি। চাটাও আমি একটুখানি দাঁড়িয়ে খেয়ে শুরু করে দিয়েছি কাজবাজ, মানে ওই রান্না করতে করতেই চা খাওয়া আর কি। কালকে সূর্যগ্রহণ ছিল, ভেবেছিলাম কালকে আমি একটা ব্লগ করবো, গ্রহণ যদি পারি সূর্যগ্রহণ একটু আগে দেখাবো, কিন্তু কালকে মেঘলা আকাশ ছিল, বৃষ্টিও হচ্ছিল আমাদের এখানে, সেই কারণে আমি দেখাতেও পারিনি। আর তাড়াতাড়ি করে রান্নাবাড়িও করতে হয়েছিল, গ্রহণ লাগার আগে রান্নাবাড়ি করে আমি তুলসী পাতা দিয়ে রেখে দিয়েছিলাম। অনেকে না, আমি জানি কুসংস্কার, এই যে গ্রহণের মধ্যে খাওয়া যাবে না, যাবে না, খুব একটা মানামানি করি না, তবে সবাই মানে, মনটা একটু খুব করে, ওই জন্য পুরোপুরি বিশ্বাস করি না। এই যে জল টল খাই না, কি বলে বাথরুমে যাওয়া যাবে না, নানান মানুষ নানান কথা বলে, মানি না। রান্নাবাড়ি করে তুলসী পাতাটা দিয়ে রেখেছি, হ্যাঁ রান্নাবাড়ি করে তুলসী পাতাটা দিয়ে রেখে দিলাম। তারপর গ্রহণ ছেড়ে গিয়ে তারপরে খেয়েছি। গ্রহণ ছাড়ার পরে অনেকে রান্না করে, তখন সম্ভব না, রান্না করবো কখন, খাবো কখন, বিকেলবেলায়। তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, এই তোমাদের সাথে কথা বলতে বলতে একটু আগে একটা গাড়ির আওয়াজ পেলাম, আমি ভাবলাম যে শঙ্কু এসছে, আমি তো একটু দেখতে গেলাম, কে এসছে জানো, পাম্পের মিস্ত্রি। পাম্প মনে হয় ঠিক করে এনেছে, যদি আজকে পাম্প ঠিক হয়ে যায় আমি কাল পরশুর মধ্যেই কেক করব, এত খুশি হব, মানে আমার থেকে খুশি মনে খুব কমই হবে। জল তুলে তুলে আমার গা হাত পা যেন ব্যথা করছে, নিচ থেকে জল তুলতে ওপরে কি যে কষ্ট হয়। এর জন্যই জলের আর এক নাম জীবন, শুধু খাওয়া, জল কত কাজে লাগে। যদি আজকে পাম্পটা ঠিক হয়ে যায় খুব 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 খুশি হব, মানে বাড়িতে মানে সব থেকে বেশি আমি খুশি হব। শঙ্কু কিন্তু কাজে যাওয়ার আগে অনেক জল তুলে দিয়ে গেছে, অনেক। তাও জল যদি তুলেও দেয়, ঘর মোছা, কাচাকাচি, রান্নাঘর পরিষ্কার করতে মেয়েরা তো জানোই কত জল লাগে। রান্নাঘরের ওই গ্যাস মোছা, টালি একটুখানি সামনাসামনি মুছতে কত জল খরচ হয়, প্রচুর জল লাগে। কাছে যদি ট্যাঙ্কে যদি জল না থাকে, নিচে ঘর হলে অসুবিধা হয় না, নিচে রুম হলে, কিন্তু উপরে সিঁড়ি দিয়ে জল তুলে কাজ করা খুব কষ্ট। তো যাই হোক, 1:30 বাজে, ছেলেকে এবার সে খাইয়েও নি, যদি মানে জল চলে আসে খুবই ভালো হবে, আর না এলে আর জানি না। তো খাইয়ে দাইয়ে নিয়ে আমিও খেয়ে নিই, খুব খিদে পেয়েছি, সকাল সকাল আগে উঠেছি, সকাল সকাল খাওয়াও হয়েছে। তো সকাল সকাল খাওয়াচ্ছে, আর বাবানকে খাওয়াতে তো আমার 1 ঘন্টা এখন সময় লাগবেই, তারপরে হচ্ছে আমার খাওয়া হবে। তো আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আজকের মতন। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বলো সবাই সাবধানে থেকো, বাড়ি থেকে অকারণে বেরোবে না, বাড়িতে থাকবে, বাড়িতেই খেলা করবে, মা বাবার সাথে, বন্ধুদের সাথে, আমি করি ঘরে খেলা, যা যা বলতে বলবো তাই বলে।